আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটি হলো টালি কাটা জানলা ডিজাইন নিয়ে। এখন টালি কাটা হচ্ছে জানলার। এক স্তর করা হয়ে গেছে, আরেক স্তরে কাজ চলছে। কত সুন্দর করে আমাদের মিস্ত্রি ভাই টালি কাটছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক সময় সাপেক্ষ, কিন্তু দেখতে সুন্দর। এই জানলার নিচে 3টি ভিট দেওয়া আছে। ভিটেও এগুলোকে বিস্কুট কাটা বলা হয় সাধারণত। মাঝের ভিটে বিস্কুট কাটা হয়েছে। রং করলে এগুলো অনেক সুন্দর দেখা যাবে। জানলাটা যে এখন সম্পূর্ণ হয়ে যাবে, তখন আমরা আরেকটি ভিডিও দেবো এটা নিয়ে। তখন দেখবেন এটা কিরকম দেখা যায় কমপ্লিট হলে। এগুলো কিন্তু চাল কাটতেছে। এখন চাল অনেকভাবে কাটা যায়, আপনাদের যেভাবে পছন্দ ওইভাবে কাটতে পারেন। আমাদের এভাবে পছন্দ হয়েছে তাই এভাবে কাটতেছে। যে কোনো ঘরের জানলার শোভা বাড়াতে এই চাল কাটা জানলাটার অনেক সুন্দর কাজ করবে। এখনো সম্পূর্ণ করা হয় নাই, কাজ চলতেছে। এগুলো স্যারোগেনের দিক চারপাশে পিলার দেওয়া হবে। এখনই অনেক সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোর জন্য মিস্ত্রি ভাইদের অক্লান্ত পরিশ্রম করতে হয়। খুব সুন্দর একটা জানলার ডিজাইন হবে এটা ইনশাআল্লাহ।